হ্যালো এভরিওয়ান, সময় এখন 4:06। আজকে 2022-এর শেষ দিন। 31 ডিসেম্বরে সবার নতুন বছরের জন্য কিছু আশা থাকে, প্রেরণা থাকে, যেটাকে আমরা বলি নিউ ইয়ার রেজলিউশন। তো আজকে 31 ডিসেম্বরে বের হওয়ার আসলে তেমন স্পেসিফিক কোনো কারণ নেই। ভেবেছিলাম যে আমি নিয়মিত ভিডিও আপলোড করব। পরে যেটা হয় যে এটা না ওটা, ওটা না এটা, এরকম করে করে কাজের চাপে, অজুহাতে, কিছুটা আলসেমিতে পরে আর কোনো কিছু হয়ে ওঠে না, যে কারণে আসলে ভিডিও করা হয়েছে অনেক, কিন্তু আপ করা হয়নি। কিছু আছে যেগুলো আসলে এডিটিং করা হয়নি, এখনো পড়ে আছে। কিছু আছে থিম আছে, ভিডিও শুট করা হয়নি। তো এবার ভাবলাম যে না, এবার আসলে যেহেতু নতুন বছর আসছে, আজকে লাস্ট ডে অফ দ্য ইয়ার, সো একটু বাইক নিয়ে বের হই আর আজকে থেকে মোটো ভ্লগিং স্টার্ট করব। অ্যান্ড যদিও আমি ব্যক্তিগতভাবে নিউ ইয়ার রেজুলেশন এই বিষয়টার সাথে তেমন একটা একমত নই, কারণ হচ্ছে এই নিউ ইয়ার রেজুলেশনে এই নতুন বছর আসবে, নতুন বছরের যেসব রেজুলেশন মানুষজন করে থাকে এগুলো সাধারণত আবেগপ্রবণ হয়ে, আমরা আসলে আবেগপ্রবণ জাতি, তো আমরা আবেগপ্রবণ হয়ে কিছু করে ফেলি। তো সবচেয়ে বেশি আবেগপ্রবণ রেজুলেশন মানে আমাদের যে চিন্তা ভাবনা হচ্ছে কি, আমরা নতুন বছরে যত স্মোকার আছে, মানে যত স্মোকার না ঠিক, মানে নতুন বছরে দেখা যায় যে শুরুর দিকে অনেক স্মোকাররা চিন্তা করে যে তারা নতুন বছরে আর কোনো স্মোক করবেন না। এইরকম রেজুলেশন আসলে পরবর্তীতে আর কোনো কাজেই দেয় না। 1 তারিখ যদি ছুটির দিন হয়ে থাকে তাহলে হয়তো সেটা 1 তারিখ পর্যন্ত কাজ করে, 2 তারিখ থেকে আবার যা তাই হয়। যে কারণে ওই রকম আসলে নিউ ইয়ার রেজুলেশন কোনো পারতপক্ষে কোনো কাজে দেয় না। তো আজকে এই জন্য ভাবলাম যে এই নিউ ইয়ার রেজুলেশন এই ছুতায় একটু বাইকটা বের করি, এই অজুহাতে নিউ ইয়ার রেজুলেশন এই অজুহাতে বাইকটা বের করি অ্যান্ড একটা ভিডিও বানাই এবং রেগুলার আপলোড করার একটা চিন্তা ভাবনা করি। সো কথা হচ্ছিল নিউ ইয়ার রেজুলেশন নিয়ে। ক্যামেরাটা ইনস্টল করার জন্য একটু বিরতি নিলাম। আচ্ছা, তো এখন হচ্ছে কি নিউ ইয়ার রেজুলেশন আমি নিউ ইয়ার আসলে কি করব সেটা চিন্তা করে আমি ভাবলাম যে আমি নিউ ইয়ারে আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করব। এটা হচ্ছে কি আমার নিউ ইয়ার রেজুলেশন। এখন দেখা যাক না, এটাকে আমি আসলে পুরোপুরিভাবে চেষ্টা করব করার। গত 2 দিন খুব ঠান্ডা পড়েছে, তো বেশ ভালোই লাগছে, কারণ আসলে শীতকালে বাংলাদেশে তো এখন শীত তো তেমন পড়েই না, যে কারণে আসলে শীতের যে মজাটা সেটা আমরা পাই না। যাই হোক, এখন আজকে গত 2 দিন ধরেও শীত পড়েছে, যেটা আসলে খুব ভালোই লাগছে। নতুন বছরে আগে যেটা হতো, আমরা তেমন একটা কিছু দেখতে পেতাম না যখন ছোট ছিলাম। তখন নতুন বছর বলতে আসলে নতুন বছর শুরু হয়ে যাবে, নতুন বই পাবো স্কুল থেকে, সেই বইগুলো খুলবো, বইয়ের মলাট মানে দিব। এই জন্য আমরা দেখা যেত যে পুরোনো যে ক্যালেন্ডারগুলো সেগুলোকে গুছিয়ে রাখতাম, সে পুরোনো ক্যালেন্ডারগুলো দিয়ে আমরা বইয়ের মলাট দিতাম। বইয়ের পাতা উল্টানোর সময় যে একটা ঘ্রাণ আসতো, সেই ঘ্রাণটা কিন্তু খুবই, মানে আমার কাছে খুব ভালো লাগতো। শুধু বইয়ের ঘ্রাণ না, যে কোনো নতুন কিছুরই আমার ঘ্রাণটা খুব ভালো লাগতো। তো
সেই নতুন বছরের আমাদের ওই কাজই ছিল হচ্ছে গিয়ে বাবা আমাদের সব বইগুলো নিয়ে বসতেন এবং সেগুলো দিয়ে হচ্ছে গিয়ে আমাদের বইয়ের মলাট দেওয়া হতো। এটা হচ্ছে গিয়ে একটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের নতুন বছরে, কিংবা যে কোনো অনুষ্ঠান উদযাপনের জন্য খুব অস্থির হয়ে থাকে। আমাদের যে কোনো অনুষ্ঠান উদযাপন করতে ভালো লাগে। এটা কিন্তু খারাপ না যে আমরা আসলে আমাদের জীবনে যত ধরনের দুঃখ কিংবা হতাশা আছে সেগুলোকে ছাপিয়ে আমরা যে কোনো কিছু উদযাপন করার চেষ্টা করি। একদিক দিয়ে ভালো, তো সেটা কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত হয়। অতিরিক্ত আমরা অনেক কিছুই করে ফেলি, তো অতিরিক্ত কোনো কিছুই ঠিক না। তো এখনকার সময় উদযাপনগুলো ভালোই লাগে, খারাপ না, কিন্তু বেশ মজাই লাগে যে হ্যাঁ, মানুষজন বেশ ভালো, তাদের মানে দুঃখ কিংবা হতাশাকে ভুলে তারা ভালো কিছু উপভোগ করার চেষ্টা করে। একদিক দিয়ে কিন্তু ভালো। মোটো ব্লগিংটা শুরু করব বলেছিলাম, অ্যান্ড দিস ইজ জাস্ট দ্য বিগিনিং, ফার্স্ট ভিডিও। সো এইখানে আসলে তেমন কোনো কিছু করার মতো কিংবা বলার মতো নেই। আমি জাস্ট আমার যেসব ইকুইপমেন্ট আছে সেগুলো দিয়ে ভিডিওটা স্টার্ট করার চেষ্টা করেছি। এখন কেন আমি মোটো ব্লগিং শুরু করলাম, কয়েকটা কারণ আছে। প্রথমত, নাম্বার ওয়ান, মোটো ব্লগিং এর ক্ষেত্রে প্রথমে আমি বলি আমার আসলে ভিডিও বানাতে খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের ট্রানজিশন, কালার গ্রেডিং এগুলো করতে আমার ভালো লাগে। দ্বিতীয়ত, বাইক রাইডিং আমার কাছে খুবই ভালো লাগে। রিসেন্টলি আমি নতুন বাইকটা কিনেছি, টিভিএস রাইডার। এটা নিয়ে আরেকদিন কথা বলবো ডিটেইলে। নতুন বাইক, তো আমার বাইক রাইডিং সবসময় ভালো লাগে ছোটোবেলা থেকে, কিন্তু আমি আবার একটু বাইক রাইডিংয়ে ভয়ও পাই। কারণ হচ্ছে বাইক রাইডিংয়ে ভয় পাই কারণ অনেকেই আছে যারা প্রচণ্ড বেপরোয়া গতিতে বাইক রাইড করে। ওইটা আমি ভয় পাই পার্সোনালি, কারণ দেখা গেল যে তারা হয়তো বেপরোয়া গতিতে আমার পাশ দিয়ে সেই করে চলে গেল, অথবা কোনো একটা কিছু দুর্ঘটনা ঘটে আমার গায়ে পড়লো, তখন কিন্তু আমি ভুল না করার ফলেও আমি দুর্ঘটনায় পড়তে পারি। তো যে কারণে আসলে আমি একটু বাইক রাইডিংটা ভয় পাই ওই সেন্সে। বাট আমার কাছে ভালোই লাগে, বাইক রাইডিং ইজ ফান। নাম্বার 3, ভিডিও করার জন্য যে পরিমাণ স্টুডিও ইকুইপমেন্ট অ্যান্ড সেট আপ লাগে সেটা করা খুবই ডিফিকাল্ট, এবং বাসায় বসে ওইভাবে ডিটারমিনেশন এই মুহূর্তে এখনও আমার মধ্যে আসেনি, যে কারণে আমি আসলে ভিডিওটা ওইভাবে বানাতে পারবো না। মোটো ব্লগিং হচ্ছে গিয়ে আমি যতগুলো মোটো ব্লগিং দেখেছি, যত মোটো ব্লগাররা মোটো ব্লগিং স্টার্ট করার জন্য ইন্সপিরেশন দিয়েছেন, তারা বারবার একটা কথাই প্রথমেই বলেছেন যে মোটো ব্লগিং হচ্ছে গিয়ে যে কোনো ব্লগিংয়ের মধ্যে সবচেয়ে ইজি। তো সেটা একটা এইরকম সেট আপ, মানে এত ইজি অ্যান্ড মানে সুপার চিপ সেট আপটা আসলে অন্য কোনো ব্লগিংয়ে আসলেই সম্ভব না। তো সেক্ষেত্রে যেহেতু আমার গোপ্রো নেই, বাট একটা অ্যাকশন ক্যামেরা আছে, এটা দিয়ে ভালোই রেকর্ডিং হয়, তো সেটাই আর কি শুরু করে দিলাম। আচ্ছা, এখানে একটু জ্যাম লেগে গেছে, জ্যামটা ক্রস করি, তারপরে আবার কথা বলি। নাম্বার 4, ভিডিওর মাধ্যমে আমি আমার কিছু আইডিয়াস আছে যেগুলো আসলে আমি শেয়ার করতে চাই। এগুলো আইডিয়াস, আপনাদের যে এই আইডিয়ার সাথে একেবারে একমত হতে হবে, আপনাদের এই আইডিয়া শুনতে হবে তা কিন্তু না। আইডিয়া যে কারো মানে নিজস্ব একটা আইডিওলজি থাকবেই, এটাই স্বাভাবিক। সেটার সাথে দ্বিমত থাকবে, একমত থাকবে, সহমত থাকবে। সহমত ভাই, আবার দ্বিমতও থাকবে, কিন্তু তার মানে এই না যে মানে আপনি আমার আইডিয়া আপনাকে পছন্দ করতেই হবে, অথবা আপনি পছন্দ করছেন না দেখে আপনার সাথে আমি একটা শত্রুভাবাপন্ন ব্যবহার কিংবা করবো, এমন কিছু না। আইডিয়া থাকবেই, আইডিয়ার সাথে দ্বিমত থাকতেই পারে। তো কেসি নাইস্টেট আমার এক খুবই পছন্দের ডেইলি ব্লগার। ওনার একটা ডায়লগ আছে যে আসলে উনি ডেইলি ব্লগিং স্টার্ট করেছেন শুধুমাত্র ওনার যে আইডিয়াসগুলো আছে সেগুলো শেয়ার করার জন্য। আচ্ছা, জ্যামটা পার হয়ে নি। আজকে তো জ্যাম কেন এখানে? আচ্ছা, পার্কিং জোন বানিয়ে ফেলেছে। বাহ, এখানে আবার গাড়ি ধুচ্ছেও, খুব সুন্দর।
আমরা বাঙালি কিন্তু দেখা যায় যে ইউটিলাইজেশন কিভাবে করতে হয় সেটা আমাদের কাছ থেকে মানুষজন শিখতে পারে। হ্যাঁ, এই জায়গাগুলোর ইউটিলাইজেশন কিভাবে করা যায়। ট্রাকের পিছনে বসে কি বিপদে পড়লাম রে ভাই। বছরের শেষ সূর্যাস্ত। ভিডিওটিতে তেমন কোনো ইন্টারেস্টিং কিছু ছিল না, জাস্ট আগেই বলে দিয়েছি এই ভিডিওটা আমি মোটো ব্লগিং স্টার্ট করছি, সেটার একটা স্টার্টার ভিডিও। এখান থেকে আসলে ভিডিও রেগুলার এখন থেকে আপ করব এবং সেখানে আর কি কোনো যদি শেখার থাকে এবং ভুল থাকে সেগুলোকে ঠিক করার চেষ্টা করব। সো নতুন বছরে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং শুভকামনা। হ্যাপি নিউ ইয়ার।